আপনি হয়তো ভাবছেন আমি কি অবশেষে আমার ছোট্ট বাবুটার হার্টবিট শুনতে পারবো নিজের কানেই। হয়তো এক দুবার ক্লিনিকে গিয়ে শুনেছেন, কিন্তু সেই অনুভূতি আবার ফিরে পেতে প্রতিদিন কি সম্ভব হাসপাতালে যাওয়া? বিশেষ করে যদি আপনার বাড়ি শহর থেকে একটু দূরে হয়। মা হওয়া মানে শুধু পেটের ভেতরে একটা প্রাণ ধারণ না, বরং প্রতিদিন প্রতি মুহূর্তে তার ভালো থাকার নিশ্চয়তা পাওয়া। আর সেই নিশ্চয়তা এখন আপনি পেতে পারেন নিজের হাতেই। এই হলো ড্রিমস ফ্যাশনের হাইটেক ফেটাল ড্রপলার মেশিন, যেটা দিয়ে আপনি ঘরে বসে আপনার সন্তানের হৃদস্পন্দন শুনতে পারবেন হাসপাতালের মতোই পরিষ্কার শব্দে। এটি কিভাবে কাজ করে? ফেটাল ড্রপলার ডিভাইসটি চালু করে আপনার হাতে থাকা ফোনে, সেটা আইফোন অথবা অ্যান্ড্রয়েড হোক, এঞ্জেল বিটস নামক অ্যাপটি ডাউনলোড দিয়ে ইনস্টল করে নিন। প্লে স্টোর ও অ্যাপ স্টোরে পাবেন এই অ্যাপসটি। এরপর ফোনের ব্লুটুথ চালু করলে অটোমেটিক্যালি ডিভাইসটি কানেক্ট হয়ে যাবে। এটা কোনো ঝামেলা না। তারপর কিছুক্ষণ অপেক্ষা করুন আর কান পেতে শুনুন আপনার সন্তানের হার্টবিট। শুধু শুনবেন না, আপনি চাইলে সেটি রেকর্ড করে রাখতে পারবেন সপ্তাহ, মাস, এমনকি বছরের পর বছর। আরো ভালো দিক হলো প্রতিদিনের হার্ট রেট কেমন ছিল, কমলো না বাড়লো, এই রিপোর্টগুলো অ্যাপেই সংরক্ষণ হবে। আর সেগুলো আপনি চাইলে ডাক্তারের কাছে রিপোর্ট আকারে দেখাতেও পারবেন। চার্জিং, ব্যবহার ও সতর্কতা। ডিভাইসটি টাইপ সি চার্জিং কেবলে খুব সহজেই চার্জ করা যায়, কোনো ব্যাটারি নিয়ে চিন্তা নেই। তবে হ্যাঁ, বাজারে দেখতে একই রকম অনেক নকল ডিভাইস পাওয়া যায়, তাই অর্ডার করার সময় অবশ্যই কিউআর কোড স্ক্যান করে দেখে নিন এটা অরিজিনাল চায়না ইম্পোর্টেড কিনা। ড্রিমস ফ্যাশনের ফেটাল ড্রপলারে আপনি পাচ্ছেন ফুল সাউন্ড ক্লিয়ারিটি, হ্যাসেল ফ্রি ইউজ, 100% অথেন্টিক প্রোডাক্ট, ফ্রি হোম ডেলিভারি, কোনো আলাদা চার্জ নেই। আপনি জানেন তো, একজন মা যখন নিজের সন্তানের হৃদস্পন্দন প্রথমবার শুনেন, ওই মুহূর্তটা ভাষায় প্রকাশ করা যায় না। এটা শুধু ডিভাইস না, এটা প্রতিদিনের নিরাপত্তা, শান্তি আর আত্মবিশ্বাসের উৎস। তাই দেরি না করে আজই অর্ডার করুন ড্রিমস ফ্যাশনের ফেটাল ড্রপলার মেশিন। আপনার সন্তানের হৃদয়ের প্রতিটি স্পন্দন হোক আপনার প্রতিদিনের ভরসা। অর্ডার করতে কল করুন 01783878923 অথবা ভিজিট করুন dreamsfashionbd.com। মা হওয়া শুধু যন্ত্রণার গল্প না, ড্রিমস ফ্যাশনের সাথে এটা হোক শান্তির গল্প।